তাহলে মোটামুটি ভালোই হইলো, এই কদিন তো বেশি কাটলা না, এই কদিন তো ব্যবসা। আজকে স্ট্যান্ড কেটে দেখলাম যে ওই রস মনে হয় 30 কম না। হ্যাঁ, আজকে বোঝাই দেখলাম। ওরা কই নিয়ে যায় ওরা? ওই বাইরে তো আসে আর খুলনা নিয়ে যায়? খুলনা নেয়? না হয়তো অনেক জায়গায় তো আসে আর কি যাদের দরকার না হুম। তারা ওখানে চলে আসে।